হ্যালো গাইস, আমি রাজা, আপনারা দেখছেন অধিকারী ইলেকট্রিক সাউন্ড। চলো আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। ফিটিং সব হয়ে গেছে, ঠিক আছে। এক জায়গায় যাচ্ছি, ওখানেও তোমাদের ওটা আলাদা একটা ভিডিও আসবে, ঠিক আছে। চলো চলো দেখতে থাকো, পরে তোমার সাথে দেখা হচ্ছে। মাছি ফিরে যাচ্ছে ফুলের দক্ষিণা, মাথায় বাজায় তার ভিখারির বীণা। মন্দির থেকে মাল খোলা হয়ে গেছে। এবার কালকে পয়লা বৈশাখের জন্য আজকে মাল যাচ্ছে। বাড়ি থেকে শুধু 4টে চোঙা নিয়েছি, আর 4টে ইউনিট আর 3টে স্টার নিয়েছি। চলো প্রোগ্রামিং স্পটে গিয়ে তারপরে তোমার সাথে দেখা হচ্ছে। পরে চলে এসেছি, এবার যাচ্ছি আমরা চোঙা লাগাতে। চলো, ওই যে পাতা দেখা যাচ্ছে, এই জায়গায় এই পোস্টে হবে একটা, এই যে এই পোস্টে। চলো পোস্টে চোঙা বেঁধে তারপর তোমার সাথে দেখা হচ্ছে। একটা চোঙা লাগানো হয়ে গেছে, আর এখন এই পোস্টে তারটা বাটবো, যেটা তারপর সামনের দিকে আরো আর দুটো হবে, ওইদিকে রাখা আছে, দেখতে পাচ্ছ যাই না। এই যে আমাদের মিস্ত্রি যাচ্ছে হেঁটে মই নিয়ে সামনের দিকে, ওই সামনের পোস্টে লাগাবে, আমি তারটা বাঁধবো। চলো ওই পোস্টে চোঙা বেঁধে তারপর দেখাচ্ছি। এই দেখো এই পোস্টে হয়ে গেছে লাগানো। চলো ওই সামনে একটা দেখা যাচ্ছে, ওই যে লরির পিছনে, ওই জায়গাটা লাগালে কমপ্লিট না, আর একটা উপাসে বাকি। চলো চোঙাটা লাগিয়ে তারপর দেখাচ্ছি। এই আমাদের লাস্ট চোঙা লাগানো হয়ে গেছে। চলো একটু সাউন্ড বাজে চেক করে দেখি সব কটা বাজছে কিনা, ঠিক আছে। চলো the next day. প্রোগ্রাম করে চলে এসেছি, বক্স কানেকশন চলছে। ওই নীলটা লালে লাগা, নীলটা লালে লাগা। বলছিলাম না এই বক্সে তারটা একটু উল্টো লাগানো আছে, আগের দিন বললাম না, বক্সে তারটা উল্টো লাগানো। এই যে এইদিকে আরেকটা বক্স কানেকশন হবে, তো কানেকশনটা করে নিয়ে তারপরে অ্যাম্পেলি পরে ওখানে যাই, ঠিক আছে। এখানে চলে এসেছি, চলে অ্যাম্পেলি পরে লাইন দিই, তারপরে তোমার চলো লাইন দিয়ে দিয়েছি। এই ট্রান্সফর্মারটা রাখছি একটু, চলো অ্যাম্পেলি সুইচ দিই। চলো লাইন চলে এসছে, ব্লুটুথটা কানেক্ট করো, একটু ব্লুটুথটা কানেক্ট করো। দুটো গাছ লাগিয়েছি, এখানে একটা আছে আর এখানে একটা, আর এখানে একটা হাতে জেনেছি ওখানে, আর বেশি কিছু লাগাইনি এখানে।